হ্যালো ফ্রেন্ডস, গুড ইভিনিং সবাইকে। কেমন আছো সবাই? নিশ্চয়ই সবাই খুব ভালো আছো, আর আমিও ভালো আছি। তো একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম আজকে অনেক দিন পর। তো নিউ ইয়ার সবার নিশ্চয়ই খুব ভালো কাটছে। তো আমার একদমই ভালো কাটছে না। তো আমার সব কিছুই খারাপ যাচ্ছে, সময়ও খারাপ, সব কিছুই খারাপ। তো সেটাই, জানি না, তোমাদের নিশ্চয়ই সবাই খুব ভালো কাটছে। সবার ভালো কাটুক, এটাই চাই, সবার ভালো কাটুক। তো আজকে দেখো একটা ভিডিও নিয়ে এলাম। অনেকদিন পরই তোমাদের সামনে এলাম বলতে গেলে, মানে অনেকদিনই আমি সামনে, মানে ক্যামেরার সামনে থেকে ভিডিও করিনি। তো আজকে চলে এলাম সেই জন্য যে অনেকদিন তোমাদের সামনে এসে কথা বলা হয়নি, তো আজকে একটুখানি তোমাদের সঙ্গে কথা বলে একটা ভিডিও করি। তো সেজন্যই চলে এলাম। তো আজকে আমি কি ভিডিও করব তোমরা এতক্ষণ টাইটেল থাম্বনেল দেখে বুঝেই গেছো। তো আজকে আমি ভিডিও করব হচ্ছে হ্যাচ্ছো হ্যাচ্ছো চ্যালেঞ্জিং ভিডিও। তো অনেকেই তোমরা চ্যালেঞ্জ, মানে আমাকে এই ভিডিওটা করার জন্য বলেছো, যে স্নিজিং চ্যালেঞ্জ করার জন্য। সেই জন্য দেখো একটা রুমাল নিয়ে নিয়েছি, নাকে সুড়সুড়ি দেবো, আর হচ্ছে দেখবো যে আমার কটা হ্যাচ্ছো হয়। এর আগে আমি এই ভিডিওটা আরও দুবার বানিয়েছিলাম, তো আমার সেভাবে তো মানে হয়নি। তো আজকেও আমি ট্রাই করছি, তোমরা দেখতে থাকো। তো দেখো যে আমার কটা হ্যাচ্ছো হয় বা কি হয়। তোমরা দেখো পুরো ভিডিওটা, তাহলে বুঝতে পারবে। তো চলো দেখে নাও ভিডিওটা। আর যদি নতুন কেউ বন্ধু আমার এই ভিডিওটা দেখো, তো প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থেকো। তো এটাই বলার। তাহলে চলো শুরু করি। এই রুমালটা নিয়েছি, এটা দিয়ে নাকে সুড়সুড়ি দেবো। আর এই ভিডিওটা আজকে করব এই কারণেই ভাবলাম যে আমার একটু ঠান্ডা ঠান্ডা লেগেছে, তোমরা কথা শুনে বুঝতে পারছো কিনা জানি না। তো আমার একটু ঠান্ডা ঠান্ডা মতো লেগেছে। তো সেই জন্যই ভাবলাম যে ঠান্ডা লাগলে তো অনেক সময় হ্যাচ্ছোটা বারবার করে হয়, মানে হচ্ছেও মাঝে মধ্যে। তো সেই জন্যই ভাবলাম যে এই ভিডিওটা করি। তো চলো তোমরা দেখতে থাকো, আর আমি ট্রাই করছি, মানে করছি। তো জানি না কটা হ্যাচ্ছো হবে, অন্য সময় তো হয়, এখন ভিডিও করছি হয়তো নাও হতে পারে। তো যাই হোক, তাও আমি মানে কি বলবো, পুরোপুরি চেষ্টা করব যাতে করে হয়। তো চলো তোমরা দেখতে থাকো, আর আমি শুরু করি। অনেক বকবক করে নিচ্ছি, তাহলে শুরু করি। এটা বানিয়েছি রুমাল দিয়ে। আমার তো আগে চোখ দিয়ে জল বেরিয়ে আসবে, আর কিছুই হবে না। ট্রাই করলাম একবার, কিছুই হলো না। চোখে জল বেরিয়ে আসছে কিন্তু হচ্ছে না, হচ্ছে সেই সরুটা দিয়ে ট্রাই করি। তো রুমালটা মনে হচ্ছে মোটা হচ্ছে, তো আমি সরুটা দিয়ে ট্রাই করি। তোমরা হেঁচকি আর ওই ঢেকুর তোলারও অনেকে রিকোয়েস্ট করেছো, তো আমি করব অবশ্যই। এটা আবার হচ্ছেই না, এদিকটা দেখি।
এবারটাই মনে হচ্ছিল হবে হবে, তাও হলো না। তো একটা হলো, আবারও ট্রাই করছি। আগে যতবার করেছি এইভাবে হয়নি, মানে আজকে যতটা পরপর হচ্ছে। এই কটা যেন হয়ে গেল, 5-6টা হয়ে গেল মনে হয়। তোমরাই কাউন্ট করো। তবে আমার বেশ ভালোই লাগছে, এর আগে যতবার করেছি মানে 2বার করেছি তো পরপর এইভাবে হয়নি, তো আজকে হচ্ছে, আমার বেশ ভালোই লাগছে। তো তোমরা আবার অনেকে বলেছো যে এইভাবে হ্যাচ্ছো করতে করতে আমি যেন মানে কি বলবো ওটাকে স্টোর করি, ওটা আমি পারবো না। ওটা আমি পারবো না।
আর হচ্ছে না তো। আর হচ্ছে না। আর হচ্ছে না। তো তোমরা তো দেখলে ট্রাই করলাম, তো এতটাও আমি আশা করিনি, কারণ কি এর আগেও দুবার যে করেছিলাম এতটা কিন্তু হয়নি। তো আজকে হয়েছে, আমার বেশ ভালোই লাগছে যে আজকে ট্রাই করলাম অনেকদিন পর। তো এতগুলো হ্যাচ্ছ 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 হলো। তো তোমাদের কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্ট করে বলো। তো যদি ভালো লাগে তো একটা লাইক করে দিও, আর কমেন্ট করে তো অবশ্যই বলো তোমাদের কেমন লাগলো। আর তোমরা অনেকেই যারা মানে হেঁচকি আর ঢেকুর তোলার এইগুলো মানে কমেন্ট করছো, তো আস্তে আস্তে আমি ওগুলো আবার ট্রাই করব। করেছি কয়েকবার, তো তোমরা দেখেছো, তো আবারও আমি ওগুলো করব। তো তোমরা এইভাবে পাশে থাকো আমার, আর একটু আমাকে সাপোর্ট করো। তো আমি আবারও ওগুলো ট্রাই করব। তাহলে চলো আজকে মতো এইটুকুই ভিডিওটা। পরের দিন আসবো আবার নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ তোমরা খুব ভালো থেকো, সুস্থ থেকো, আর অনেক হ্যাপি থেকো। আর সবাইয়ের জন্য অনেক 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 ভালোবাসা, অনেক শুভেচ্ছা। তোমরা সবাই খুব ভালো থেকো। তো এটাই, আর কি বলবো, আজকের মতো এইটুকুই। টাটা সবাইকে।